হ্যালো ফ্রেন্ড, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, বাড়িতে আছি, সুস্থ আছি। আপনারাও বাড়িতে আছেন, সুস্থ আছেন, আই হোপ। তো আজ হচ্ছে শনিবার। এখন ঘড়িতে প্রায় 1টার মতো বাজে। তো ফাইনালি আমি চলে এসেছি দিওয়ালি স্পেশাল হেয়ার কাট করাতে দিদির কাছে। তো দিদি এখানে ফাইনালি যতটা সুন্দর আমি চেয়েছিলাম তার থেকেও বেশি কিছু করে দিয়েছে। সুন্দরভাবে একটা হেয়ার কাট, মানে আমি স্টেপ কাট যেটা চেয়েছিলাম, তো সেটাই হচ্ছে আমার চুলের স্টেপ কাটটা আমি দিয়ে নিয়েছি। আর আমি এত পরিমাণ খুশি দিদির কাছ থেকে, কি বলবো। এর আগে আমি এত সুন্দর হেয়ার কাট করিয়েছিলাম, বাট সেরকম পরিমাণ স্যাটিসফাইড হইনি বা স্যাটিসফাইড ছিলাম না। সো এবছর দিদির কাছে কাটিয়ে, তো এই হচ্ছে দিদি পুরো পার্লারটা। আর অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ম্যাডাম হেয়ার কাটের একটা ভিডিও ব্লগ শ্যুট করুন। তো আপনাদের জন্য একটা ফাইনালি হেয়ার কাট স্পেশাল ব্লগস আমি নিয়ে চলে এসেছি। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। একদম ছোট্ট করে বানিয়েছি, খুব বড় বিশাল করে বানানো হয়নি। তো আপনাদের আশা করি ভালো লাগবে। আর প্লিজ ভালো লাগলে তো একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর শেয়ার তো করবেন। অ্যান্ড আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, খুব দরকার। আর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত, মানে স্বাগত আমার ব্লগসে। আমি তাড়াহুড়ো করে বলতে গিয়ে ভয়েস ওভার এই প্রবলেম হয় যে কোন কথাটা আগে বলবো কোন কথাটা পরে বলবো, সেটা মানে ভেবে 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 আগেরটা পরে হয়ে যায়, পরেরটা পরে হয়ে যায়। তো কেউ কিছু মনে করবেন না প্লিজ, আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনাদের অবশ্যই জানাতে হবে আজকে আমার লুকটা কীরকম হয়েছে। মানে আমার পার্সোনালি আর আমার বরের তো খুব খুব ভালো লেগেছে হেয়ার কাটটা। দিদির কাছে আমি কেটে সত্যি খুব খুব খুশি। সারা মানে জীবন যতদিন দিদি এখানে থাকবে বা নাই থাকুক, এবার থেকে আমি পার্মানেন্ট দিদির কাস্টমার, এটুকু তো শিওর। আমি আর অন্য কোথাও চুল কাটাতে যাব না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা বলছিলেন হেয়ার কাট স্পেশাল একটা ব্লগস ডালতে, তো ফাইনালি আমি দিয়ে দিলাম হেয়ার কাট। এর আগে কোনো দিন হেয়ার কাটের কোনো ব্লগস আমি পোস্ট করিনি। সো আজ হচ্ছে প্রথমবার পোস্ট করলাম। দেখা যাক কতটা কি ইমপ্রুভ হয় আমার ইউটিউব চ্যানেলে। তো জানি না, তো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন। দেখুন, অবশ্যই ভালো লাগবে। একদম ছোট্ট করে বানিয়েছি, খুব বিশাল বড় করে বানানো হয়নি। একদম স্কিপ করবেন না, অ্যান্ড দেখে নেবেন, দেখে একটু লাইক কমেন্ট করবেন। আর দিদির কাজও যথেষ্ট সুন্দর। আর কি বলবো, যতটা বলবো ততটা কম। তো বলাটা অনেক হলো। আজ হচ্ছে দিওয়ালি, আমার কাছে পরপর এখন যখন থাকে না কন্টেন্ট, থাকে না তো একদম থাকে না। আমি 1 সপ্তাহ 1 মাস গায়েব হয়ে যাই। আর যখন থাকে এখন 3-4টে ব্লগস বানিয়ে শ্যুট হয়ে পড়ে আছে, না এডিট হচ্ছে আর না পোস্ট করা হচ্ছে। কাল আবার দিওয়ালি, সেটার একটা বানবে। তো বুঝতে পারছি না কী হবে। তো ফাইনাল লুকটা এই দেখো, এখানে কমপ্লিট হয়ে গেছে। কাটা উপরে উপরে এখন চলছে, মানে মেন যে স্টেপটা আমি দেবো সেই স্টেপটা চলছে। তো সেই স্টেপটার জন্য একবার বসে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম। এগুলো কাটা হচ্ছে, হতে হতে এবার এই যে বসে ফাইনাল যে লেয়ারটা দিচ্ছে দিদি, মানে স্টেপটা। তো এই স্টেপটা দেওয়ার জন্য কতটা টাইম লাগলো, প্রায় 3 ঘন্টার কাছাকাছি আমি বসেছিলাম দিদির কাছে, ওখানে বসেছিলাম। অনেকক্ষণই গেছি, ভালোই সুন্দর ধরে ধরে কাজ করলে তো একটু টাইম লাগে। তো এর আগে আমি কোনো দিনে এতদিন মানে ইউটিউব বানাচ্ছি, চাই আমি খুব ভালোভাবে ইউটিউবে না কেরিয়ার বানাতে পারি বা ভিউজ নাই আসুক, লাইক নাই পাই, কিন্তু তাও আমি এর আগে কোনো দিন হেয়ার কাটের আমি ব্লগস কোনো দিনই শ্যুট করে দিইনি। এখানে সবাই প্রচুর পরিমাণে কথা বলছিলাম। তো আর সবাই মানে আরও অনেক কাস্টমার ছিলেন, তো সেহেতু আমি এখন মিউট করে ভয়েস ওভারে বলছি। তো ভয়েস ওভার দেওয়ার এইটাই কারণ, কারণ তখন অনেকে ছিল, 4-5টা লোকের কথা, আর আমি কিছু সেরকম বলতে পাইনি। তো দিদিও বলতে পাইনি, এই যে পিছনটা দেখানো হচ্ছে। তো ফাইনাল লুকটা মানে কি বলবো, জাস্ট অসাম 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 অসাম, অসাধারণ ছিল। এই কাটে চলছে। আর আমি বলেছিলাম দিদিকে বলতে, এইখানে সেট করছে চুলটা আমার দিদি সুন্দর করে। বলেছিলাম, কিন্তু দিদি এত ব্যস্ত ছিল, অনেকেই ছিল আজকে, অনেক কাস্টমারই ছিল, সেজন্য বেশি পরিমাণ কিছু বলতে পারিনি আমরা। তো ফাইনালি আমার সোনাও ধরে দিয়েছে, মানে পুরো ব্লগসটা ওকে থ্যাংক ইউ। ওর হাতে একটা কি বলবো, দরজায় চিপে হাতটা একদম আঙুলটা খারাপ হয়ে গেছে, একদম পুজ রক্ত বেরোচ্ছে, ব্যথা করছে, তারপরেও আমার এত সুন্দরভাবে ব্লগসটা শ্যুট করে দিয়েছে। কারণ আমাদের ক্যামেরাম্যান বলতে আমার মেয়ে, আমার ছাড়া কেউ নেই। আমার তো স্পেশালি আমার মেয়ে ছাড়া যখনই আমি থাকি তখন আমার মেয়েই হয় আমার ক্যামেরাম্যান।
আর বাইরে যখন যাই তখন ওর পাপাও থাকে, আমিও থাকি, বা আমি বাড়িতে থাকলে একা একা বানাই। তো সেহেতু ওইসব আলতু ফালতু কথা আর বলে বেশি বাড়াবো না, কি আলতু ফালতু বকছি। তো যাই হোক, তবুও এসব কথা আপনারা জাস্ট ইগনোর করবেন, যেটা অবশ্যই দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে আর অবশ্যই লাইক করবেন। আর ভয়েস ওভার দিলে না, সত্যি বলছি, কি বলবো না বলবো বুঝে পাই না, তাই জন্য উল্টো পাল্টা রাম সাম যদু মধু বকতে হয়। কারণ এখানকার মিউজিকও জানি না কেন, যে এখান থেকে মিউজিক অ্যাড করলেও কপিরাইট এসে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন। যেটা কপিরাইট মিউজিক ফ্রি থাকে, যেটা স্পেশালি ইউটিউবের এই যে এডিট করার সময় লাগে, সেই এডিট করার সময় দিচ্ছি, দেখছি ওটাতে কপিরাইট এসে যাচ্ছে, যার জন্য আমাকে ডিলিট করতে হচ্ছে। সেই জন্য কোনো মিউজিকও অ্যাড করতে পারছি না, এসব রামসাম যদু মধু করেই আমাকে পুরো ব্লগসটা শ্যুট করতে হচ্ছে। আর শ্যুট করার সময় যদি বলে নিতাম পার্ট টু পার্ট বলা যায়, পার্ট টু পার্ট করা যায়। আমি জানি আপনাদের হয়তো ভ্যাজের ভ্যাজের করে আমি বোর করছি, ভালো ভালো কিছু কথা বলছি না বা বলতে পারছি না। তো প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আমাকে ছোট্ট বোন, ছোট্ট মেয়ে, ছোট্ট যাই হোক, একটা পাগলি ভেবে ক্ষমা করবেন। প্রথম থেকেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কি বলবো, আর এই যে আমার ফাইনাল লুকটা আসছে আস্তে আস্তে, মানে সময় লেগেছে অনেকটাই, সময় তো লাগবেই, কারণ যে পরিমাণ সুন্দর আমার লুকটা ক্রিয়েট করেছে বা হেয়ার কাটটা হয়েছে, আমি যেই লুকটা চেয়েছিলাম আমার স্টেপ স্টেপ স্টেপ, তো সেটা সত্যি সুন্দরভাবে দিতে পেরেছে। সুন্দর দিদি আমার হেয়ার কাটটা করেছে, স্টেপ কাট, আর লুকটাও জাস্ট অসাধারণ অসাধারণ লাগছে। তো পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখিয়েছি হেয়ার কাটটা। অনেকেই আমায় কমেন্ট করেছিল কি হেয়ার কাটের লুক একটা ভিডিও পোস্ট করতে, তো ফাইনালি করে দিলাম। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে। আর আজকের লুকটা স্পেশালি হেয়ার কাটওয়ালাটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, একদম জানাতে ভুলবেন না। তো চলুন, টাটা বাবা, আজকের মতো এখানে আমার দিওয়ালি স্পেশাল আজকের মতো এখানেই শেষ করলাম। আবার অন্য একদিন অন্য একটা ব্লগসে আপনাদের সঙ্গে দেখা হবে। আপাতত বাবাই।